হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, চলে এলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে। গাড়ির স্ক্রিন কী করে পাবেন আপনারা, আমি আজকে আপনাদের বলবো। আর গাড়ির স্ক্রিনটা ক্লেম করে দেখাবো আপনাদের। চলো দেখে নেওয়া যাক ইভেন্টের ভেতরে গিয়ে। চলে এলাম র্যাম্পেজ ইভেন্টের ভিতরে, দেখে নেওয়া যাক। চলো ইভেন্টের ভেতরে চলে এলাম বন্ধুরা, ইভেন্টের ভেতরে ঢুকে গেলাম আমরা। চলো গাড়ির স্ক্রিন এসে গেছে আমাদের। গাড়ির স্ক্রিনটা আমি আপনাদের ক্লেম করে দেখাবো এবার। ক্লেম করা হয়ে গেছে। দুটো ডায়মন্ড রয়্যাল ভাউচার, দুটো গোল্ড রয়্যাল ভাউচার। চলো বন্ধুরা, গাড়ির স্ক্রিনটা ক্লেম করা হয়ে গেছে, দেখে নেওয়া যাক। কত সুন্দর একটা গাড়ি আপনাদের ফ্রিতে দেবে, দেখতে পাচ্ছ। খুব সুন্দর একটা গাড়ির স্ক্রিন বন্ধুরা, দেখে নিন। আজকের ভিডিও এই পর্যন্ত বন্ধুরা, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। ভিডিওটাকে একটি সাবস্ক্রাইব এবং শেয়ার এবং লাইক করে দিও। টাটা, বাই বাই।